দুর্গাপূজা উপলক্ষে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রথম চালানে ৩৭,৪৬০ কেজি মাছ ভারতে রপ্তানি হয়েছে। আজ বুধবার দেশের ৬টি প্রতিষ্ঠান $১২.৫০ কেজিতে এই ইলিশ রপ্তানি করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় ১,৫২৫ টাকা। অথচ এদিকে যশোর শহরে মাছের আড়তে ৫০০ থেকে ৬০০ গ্রাম আকারে প্রতি কেজি ইলিশ মাছ ১,৪৫০ থেকে ১,৫৫০ টাকা পাইকারি বেচাকেনা হয়েছে। খুচরা বাজারে সেই ইলিশ কেজিতে ৫০ থেকে ১০০ টাকা বেশি দরে ভোক্তাকে কিনতে হচ্ছে। অর্থাৎ দেশের খুচরা বাজারের দামের চেয়ে কম দামে ইলিশ ভারতে রপ্তানি হচ্ছে। দেশের চেয়ে কম দামে ইলিশ মাছ রপ্তানি কিভাবে সম্ভব হচ্ছে, এমন প্রশ্নের জবাবে রপ্তানিকারকদের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট জুয়েল এন্টারপ্রাইজ স্বত্বাধিকারী শহীদুল ইসলাম বলেন, রপ্তানিকারকেরা ইলিশের জাহাজ থেকে সরাসরি মাছ কেনেন। ছোট বড় মিলিয়ে যখন কেনেন তখন একটু কম দামে কেনা বেচা হয়, তখন একটু কম দামে কিনতে পারেন। এ কারণে তাদের পুষিয়ে যায়। এর চেয়ে বেশি কিছু আমার জানা নেই। যশোর শহরের বড় বাজারের মাছ বাজার ঘুরে দেখা গেছে ইলিশ মাছের সরবরাহ কম, যে কারণে ৫০০ থেকে ৬০০ গ্রাম ওজনে ইলিশ মাছ ১,৪০০ থেকে ১,৫০০ টাকা কেজি দরে বেচাকেনা হচ্ছে। খুচরা ইলিশ বিক্রেতা লিয়াকত আলী বলেন, গত বছরের তুলনায় এ বছর ইলিশ মাছের দাম বাড়তি, বাজারে সরবরাহ কম, যে কারণে এ বছর ইলিশের দাম কমানো সম্ভব হবে না। যশোর বড় বাজার মৎস্যজীবী আড়তদার সমিতির সাধারণ সম্পাদক শেখ পিয়াল মোহাম্মদ জানান, আজ যশোরে বাজারে ৫০০ থেকে ৬০০ গ্রাম আকারে ইলিশ মাছ ১,৪৫০ টাকা থেকে শুরু করে ১,৫৫০ টাকা কেজি দরে পাইকারি বেচাকেনা হয়েছে। আর কেজি আকারে ইলিশ প্রতি কেজি ৩,০০০ টাকার ওপরে বেচাকেনা হয়েছে। ভারতের রপ্তানির কারণে স্থানীয় বাজারে এখন ইলিশ মাছ সরবরাহ ঘাটতি হচ্ছে, যে কারণে দাম বেশি। অথচ গত বছর এই সময়ে কেজি আকারে ইলিশ মাছের দাম ছিল সর্বোচ্চ ১,৬০০ টাকা কেজি। এবার প্রায় দ্বিগুণ দামে ইলিশ কেনাবেচা হচ্ছে। পদ্মা রূপালী ইলিশ স্বাদ আর গন্ধে অতুলনীয় হওয়ায় দুই বাংলার এ মাছ বেশ জনপ্রিয়। বিশেষ করে দুর্গাপূজা অতিথি আপ্যায়ন খাবারের প্রধান তালিকায় ইলিশ রাখেন কলকাতার বাঙালিরা। আগে ইলিশ সাধারণ রপ্তানি পণ্যের তালিকায় উন্মুক্ত থাকলেও উৎপাদন সংকট দেখিয়ে ২০১২ সালে দেশের বাইরে ইলিশ রপ্তানি বন্ধ করে দেয় তৎকালীন সরকার। তবে ২০১৯ সাল থেকে বিশেষ বিবেচনায় কেবল দুর্গাপূজা উপলক্ষে আবারও ইলিশ রপ্তানির সুযোগ দেয় সরকার।